শিল্পী অ্যাগ্রো ফার্মের সকল দর্শককে আসসালামু আলাইকুম। নতুন করে যারা ছাগলের খামার শুরু করতে চান তাদের প্রথম জানা উচিত বিজনেসটা সম্পর্কে। এই বিজনেসটা কিভাবে করা সম্ভব, এর জন্য কতটা জায়গা প্রয়োজন, এদের জন্য কি কি খাবার প্রয়োজন। নতুন একজন খামারি যদি ছাগলের খামার শুরু করতে যায় তাহলে কি কি পরিকল্পনা নিয়ে শুরু করা উচিত, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। দর্শক, এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রথমে আমাদের জানতে হবে নেগেটিভ পয়েন্টগুলো। আমরা যদি খামারের নেগেটিভ পয়েন্টগুলো চিন্তা না করি তাহলে কিন্তু আমরা এর পজিটিভ পাবো না। অর্থাৎ যে বিজনেসটা শুরু করব বা ফার্মিংটা যদি শুরু করি, এর যদি আমরা নেগেটিভ পয়েন্টগুলো আগে থেকে জেনে রাখি তাহলে ভবিষ্যতে সেই নেগেটিভ পয়েন্ট বা সমস্যা সমাধান করতে পারবো। আমরা সেই সমস্যাগুলো না জানি তাহলে কিন্তু এর সমাধান হবে না। এজন্য প্রথমে আমাদের বিজনেসটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি, খাবার, তাদের পরিচর্যা এবং তার রোগ, এই জিনিসগুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। আমরা বিভিন্ন ছাগলের খামার ভিজিট করে থাকি ও বেশিরভাগ ফার্ম এর মধ্যে তিনটি ভুল দেখতে পাই। এই ভুলের কারণ কিন্তু সাধারণ গোট ফার্মগুলি নষ্ট হয়ে যাচ্ছে বা ছাগলের খামারে তারা লাভ করতে পারছে না। তার কারণ ছাগল খামারিরা তিনটি ভুল করে থাকে। এই তিনটি ভুল কিন্তু মারাত্মক ভুল, যার কারণে আপনার ফার্ম কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যারা নতুন করে শুরু করবেন এই ভুলের কারণে কিন্তু আপনিও হয়তো আপনার ফার্ম সফল হতে পারবেন না। আর ছাগলের ফার্মে লাভ এবং লসের মূলে থাকে এই তিনটি কারণ। প্রথম ভুল হচ্ছে ছাগলের সঠিক জাত নির্বাচন করতে না পারা। দ্বিতীয় ভুল হচ্ছে ছাগলকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার নিশ্চিত করতে না পারা। এবং তৃতীয় ভুল হচ্ছে ছাগলের সঠিক রোগ নির্ণয় করতে না পারা। বেশিরভাগ ফার্মে দেখা যায় যে মা ছাগলগুলো রাখা হয় তাদের শরীরের ব্যবস্থা তেমন ভালো না, কোয়ালিটি ভালো না। তাদের শরীর স্বাস্থ্য এবং কোয়ালিটি ভালো না থাকার কারণে তাদের যে বাচ্চাগুলি হয় অপুষ্টিতে বেশিরভাগ মারা যায়। মায়ের শরীরে পুষ্টি ঘাটতি থাকা অবস্থায় বাচ্চা বড় হতে থাকে, এতো বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে এবং সেই বাচ্চা প্রসব হওয়ার পর মায়ের সঠিক দুধ পায় না। কেননা তাদের সঠিক খাবার না থাকার কারণে মায়ের শরীরের অপুষ্টি চলে আসে এবং অপুষ্টির কারণে দুধের অভাব ঘটে। আর দুধের অভাবের কারণে বাচ্চাগুলো আরো বেশি অপুষ্টিতে ভোগে। এর ফলে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, কিছুদিনের মধ্যে মারা যায় এবং যদিও যে বাচ্চাগুলো টিকে থাকে তাদের শরীরের তেমন বৃদ্ধি থাকে না। একটু বড় হয়ে যাওয়ার পর গায়ে লোম উঠে যায়, পেট ফুলে যায়, নাকে সর্দি এবং আস্তে আস্তে তারা দুর্বল হতে থাকে এবং মারাও যেতে পারে। এই কথাটা আমাদের ভালোভাবে জেনে রাখা দরকার। যদি সঠিকভাবে খাবার না থাকে, খাবার না থাকার কারণে কিন্তু তাদের বিভিন্ন ধরনের ডিফিসিয়েন্সি চলে আসে। আজকে একটা ছাগলের শরীরে যদি 70% প্রোটিনের প্রয়োজন পড়ে, সে জায়গায় যদি আপনি 20% প্রোটিন দেন তো তার পেটের বাচ্চাও যে হবে সেই বাচ্চার শরীরেও কিন্তু সেই ঘাটতিটা চলে আসবে। যখন বাচ্চা প্রসব করবে, বাচ্চা প্রসব হওয়ার পর তার শরীরের প্রোটিনের মাত্রা আরো কমে যাবে, তার শরীরের গ্রোথ কমতে থাকবে, তাদের বডিতে কোনো ইমিউনিটি পাওয়ার থাকবে না, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। আমি বারবার একটা কথাই বলার চেষ্টা করব, আপনারা যারা নতুন খামার শুরু করতে চান তারা ছোট পরিসরে শুরু করুন। একবারে বড় করে শুরু না করে ছোট পরিসরে শুরু করে সেখান থেকে আস্তে আস্তে খামারটা বড় করার চেষ্টা করুন। এর ফলে আপনারা বিভিন্ন ধরনের সমস্যা পড়বেন এবং এই সমস্যাগুলো মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাবেন
এবং বিভিন্ন ধরনের সমস্যা মোকাবেলার ফলে আপনাদের অভিজ্ঞতাও বাড়তে থাকবে, যা আপনাদের পরবর্তীতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। এর জন্য আপনারা ভালো মানের উন্নত জাতের ছাগল দিয়ে শুরু করতে পারেন, যেমন সিরোহী, বারবারি। পর্যাপ্ত পরিমাণে আপনারা যতটা ছাগল থাকবে সেই হিসাব করে প্রতিদিন একটা ছাগলের জন্য কতটুকু খাবার প্রয়োজন, কতটুকু খাবার তাদের যোগান দিতে পারবেন কিনা সেটা ঠিক করে তারপর কিন্তু ছাগল উঠাবেন। এরপরে আপনি ফার্মিং শুরু করবেন। যদি খাবার যোগান না থাকে, তার কারণেই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। হয়তো প্রেগনেন্ট হয়েছে 10খানা ছাগল, কিন্তু ছাগল প্রেগনেন্ট থাকাকালে যে পরিমাণ খাবার দেওয়া প্রয়োজন সে খাবার নিয়মিত সরবরাহ করতে পারছেন না, যার কারণে মায়ের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে এবং পেটের ভিতর বাচ্চা সেটাও কিন্তু খারাপ হয়ে যাবে। চিকিৎসা, ছাগলের কি রোগ হয় সেটা আপনারা ভালোভাবে জানেন কিনা? আজকে ছাগল কোনো এক রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু আমরা আসলে জানি না এটা কি রোগ, যার কারণে আমরা যে ট্রিটমেন্ট দিচ্ছি সব আন্দাজে ছাগলের চিকিৎসা দেওয়ার জন্য কিন্তু ফার্মগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সঠিক ছাগল নির্বাচন, সুষম খাবার, সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা, এই 3টি জিনিস যদি আপনারা সঠিকভাবে রাখতে পারেন তাহলে আশা করা যায় 100% ছাগলের খামারে সফলতা পাবেন। আর যদি এই 3টি জিনিস কোনো একটি যদি আপনাদের কম থাকে, কিন্তু সাকসেস হওয়া অসম্ভব হয়। বহু মানুষ চেষ্টা করছে, কিন্তু তাদের এই 3টি থেকে যে কোনো একটি ভুল থেকে যায় বা ফার্ম নষ্ট হয়ে যায়। যদিও আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার রেখেছেন কিন্তু সঠিক ট্রিটমেন্ট নেই, যার কারণে ফার্মে যদি কোনো রোগ চলে আসে সেই সমস্যা বা রোগের সমাধান করতে পারছেন না। সাধারণত সমাধান করতে না পারায় ছাগল মারা যায় এবং একই রোগ যদি অন্য অন্য ছাগলে আক্রান্ত হয় সেগুলো অনেক ঝুঁকির মধ্যে থাকে। ছাগল পালনের সমস্যা ও রোগগুলি জানুন, তার সমাধান বের করতে পারেন। যারা নতুন করে ফার্ম শুরু করবেন, প্রথমে ছোট করবেন নিজের এক্সপেরিমেন্টের জন্য, কেননা আগে ঘরের প্রতি বেশি ইনভেস্ট করবেন না করে ছাগল প্রতি ইনভেস্ট করুন এবং বেশি ছাগল দিয়ে শুরু করবেন না। ম্যাক্সিমাম 10টা, মিনিমাম 5টা দিয়ে শুরু করতে পারেন। এরপর যদি আপনি এতে সাকসেস পান তখন ধীরে ধীরে ফার্ম বড় করতে পারেন। যদি আপনি একটা বাঁশের খাঁচায় তোতা পাখিকে রেখে দেন, তবু কিন্তু আপনার বাঁশের খাঁচাটি কেউ দেখবে না, দেখবে আপনার পাখিটাকে। সেইরূপ আপনার ফার্ম হাউস কেউ দেখবে না, দেখবে আপনার ফার্মের প্রোডাকশন, আপনার ফার্মের ছাগল। সেটির খরচ কম করুন। ভবিষ্যতে যখন আপনারা ফার্ম ডেভেলপ হবে তারপর আপনি সেটির প্রতি খরচ করুন। তার আগে আপনি নর্মাল আপনার অঞ্চলে যে বাঁশ বা সিমেন্ট খুঁটিগুলো দিয়ে শেড তৈরি করতে পারেন। আগে বেশি ইনভেস্ট করবেন না। যদি আপনার সফল হয় ভবিষ্যতে আপনি ভালো করে শেড বানিয়ে নিতে পারবেন। প্রথমে আপনার হচ্ছে এক্সপেরিমেন্ট এবং এক্সপিরিয়েন্স যদি না থাকে, যদি আপনি এক্সপেরিমেন্ট না করেন আপনার এক্সপিরিয়েন্স হবে না, আর এক্সপিরিয়েন্স যদি না থাকে কিন্তু ফার্মিং করতে পারবেন না। যার জন্য আপনাদের ফার্মিং করতে গেলে জিনিসগুলো অবশ্যই প্রয়োজন। আপনি যখন ছোট করে ফার্ম শুরু করবেন, আমি বলবো যদি আপনার টার্গেট থাকে 4 লক্ষ টাকা ইনভেস্ট করার, আপনি 1 লক্ষ টাকা শুরু করুন। ছোট পরিসরে শুরু করুন। ছোট থেকে আপনার ফার্ম এমনিতেই যদি আপনি বড় করতে পারেন তবেই বুঝবেন আপনি সফল খামারি। দর্শক, এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।